মোটা আছে এটা না, থাক থাক থাক। 6টা, এই দেখো ঘড়ির কাঁটায় সন্ধ্যে 6টা বাজে। আর আজকে যাব হচ্ছে আমি ফ্যান আনতে। তো আমাদের ঘরে কুলার আছে অবশ্য, এই দেখো এটা হচ্ছে কুলার, 7 লিটারের জলের কুলার আছে। তারপর তো এই যে স্লিং ফ্যান আছে। তো যাব হচ্ছে ওর দিদা, মানে জিতুর দিদা, জিতুকে একটা ফ্যান দিয়েছে, টেবিল ফ্যান দিয়েছে, ইচ্ছা হয়েছে তাই দিয়েছে জিতুর দিদা। তো হচ্ছে সেই ফ্যানটা কিনতে যাবো এখন। আর আমি রেডি হইনি, নাইটি পরে আছি। তো চলো আমি ফটাফট রেডি হইনি, যাবো হচ্ছে বেনাচিটি, বাবুকে হচ্ছে রেখে যাবো মামাদের কাছে। তো চলো আমি ফটাফট রেডি হইনি। আর দেখো আমি হচ্ছে ফাইনালি এই যে রেডি হয়ে গেছি। এই যে দেখো এই ড্রেসটা নাকি, তোমরা দেখো এই ড্রেসটা নাকি মনে হচ্ছে সুইমিং করার ড্রেস লাগছে। দেখো দেখো পিছনে সুইমিং পুলে স্নান করবে, হাওয়া হাওয়া জামা দেখেছো, প্যারাশুটের মতো মনে হচ্ছে যে এটা আমি সুইমিং করার ড্রেস পরছি। তোমরাই বলো আমার একটা সুইমিং ড্রেস মনে হচ্ছে। আর ওই যে বাবুকে দেখো এখানে রেখে দিয়ে যাবো, এই যে বাবু এখানে পটি করছে দেখো। বাবা তুমি থাকবে তো ভালোভাবে? এই অনলাইনে ড্রেস, হ্যাঁ ও বাবা তুমি ভালো করে থাকবে তো? হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা করে দাও আমাকে, দুষ্টুমি করবে না ঠিক আছে? আমার ট্রেনিং তো ভালোই দিছিস, দুষ্টুমি করবে না তো? আচ্ছা ঠিক আছে, একটা পাপ্পি দিয়ে দাও, দুষ্টুমি করবে না, একটা হামি দিয়ে দাও। তুমি এরো ট্রেনিং দিবে? আর দেখো আমি হচ্ছে দোকানে চলে এসেছি, এই দেখো দোকানটা। তো এখান থেকেই বুবুন সমস্ত মালপত্র নেয় ওর কাজের। আর আমরা দেখছিলাম একটা হচ্ছে ব্যাটারি ফ্যান হলে কারেন্ট চলে গেল কোনো অসুবিধা হবে না, কিন্তু এই ফ্যানটা যেহেতু অনেক ছোট এটা নেওয়া যাবে না, বাবুর একার হাওয়া খাওয়া যাবে, আমরা হাওয়া খেতে পারবো না। তো চলো দেখা যাক অন্য আর কি ফ্যান আছে, সেই ফ্যান নিতে হবে। আর এখানে দেখো সমস্ত ফ্যানের পেটিগুলো নামানো আছে। তো বুবুন যেহেতু ভিতরে গেছে ফ্যান দেখতে, আমি বাইরে ততক্ষণে একটু ভিডিও করে নিলাম। আর ভাবছিলাম স্ট্যান্ড ফ্যান নেব, কিন্তু স্ট্যান্ড ফ্যান নেব না, টেবিল ফ্যান নেব। আর দেখো আমাদের ফ্যান নেওয়া হয়ে গেছে। তো বাড়ি গিয়ে তোমাদেরকে ফ্যানটা দেখাবো খুলে, ওখানে খোলা হয়নি ফ্যানটা। আর আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো বুবুন অনেক দিন ধরে বলছিলাম কিছু খাবো, খেতে ইচ্ছা করছে। তো এখানে ওর জন্য বসে গেলাম, দেখি কি খাওয়া যায়। তো দেখো আমরা একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি, আপাতত কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। আর বুবুনকে বললাম যে ধোসা অর্ডার করে নাও 2টো, আমি আর তুমি ধোসা খেয়ে নিই। অনেক দিন হয়েছে বাইরে কোথাও ঘুরতে বেরোয় না, তো খাওয়া দাওয়াও সেরকম একটা হয় না বাইরে। আর আমি ভিডিও করছি বলে বুবুনের দিকে রেগে পেদে একাকার হয়ে যাচ্ছে। আর আমার হাসিও পাচ্ছে খুব, ও যেহেতু রেগে যাচ্ছে। আমি ভিডিও করতে ভালোবাসি তাই করি। আর এখানে দেখো আমার ধোসা, বসো নিচে বসো, কথা শোনে খুব। তুমি গদিতে বসে বসে খাচ্ছিলা ঠাম্মির। তো আমরা বাড়ি চলে আসলাম, বাড়ি আসার পর দেখছি মা বাবুকে রুটি খাওয়াচ্ছে। আর বাবু তো আমি আসার পর আমাকে জড়িয়ে ধরে বসে আছে, মানে খুব কষ্ট পেয়েছিল। আমি গেছিলাম। আর এখানে দেখো আমরা 4টে ব্লেডের ফ্যান কিনেছি। আর এই ব্লেডগুলো হচ্ছে লোহার। তো এখানে ESI কোম্পানির ফ্যান কিনেছি। এই ফ্যানটা খুবই ভালো আর খুব হাই স্পিডের ফ্যান বললো। আর বাবু তো প্রচণ্ড খুশি, ও যে কত খুশি হয়েছে তা তোমার কোন লেগে এখানে ব্যথা লেগেছে? হ্যান্ডে কোন হ্যান্ডে লেগেছে, রাইট হ্যান্ড না লেফট হ্যান্ড? এইখানে? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? বাবা তো খেয়ে নাও, ঝটাম করে খেয়ে নাও। তুমি খাচ্ছ? তুমি এই যে নুতি খাচ্ছ ঠাম্মির কাছে, নুতি খাচ্ছ? একটা আছে এটা, তো কোনোদিন শুনি নেই নাম। হ্যাভেলস কোম্পানি খুব ভালো। ভালো কোনো নতুন কোম্পানি? ওই যে না নতুন না, পুরনো। না স্ক্রুড্রাইভারটা দাও তো। স্ক্রুড্রাইভার সেদিন কাজ করে কত খুশি দেখো ফ্যানটা দেখে। কে হাওয়া খাবে? কে খাবে হাওয়া? ওই যে আমার বাবা কত খুশি। ও বাবা আমাকে দাও, আমি কাজ করব বাবা। দাও আমাকে হাতে করলে দেখো। ও বাবা আমাকে দাও, বাবা আমি কাজ করব, আমি লাগাবো, দাও আমাকে। আরে গায়ে হাতে লাগায়, তুমিও তো সেই দাও তো। এই গোলায় খাইলে দাঁড়ায় খাইলে ওরকম হাতে তোমারও তো গায়ে লাগে। হ্যাঁ সেই
ছাইনা তারপরে মুখে ঢুকা। কোনটা নেবা কোনটা? এই যে চলবে চলবে ওবা কোনটা চলবে কোনটা? এইটা চলবে? কেমন করে চলবে? এমনি করে ফ্যান কেমন করে ঘোরে, ফ্যান কেমন করে ঘোরে দেখাও। এটা জানে হাত দিয়ে এমনি এমনি করে ঘুরবে দেখো। ওই দাদুদের ঘরে আছে না, একবার দেখাও। এরকম এরকম এমনি মাথা নাড়াও কেমন করে ঘোরে, এমনি এমনি করে। ছেড়ে দে ফাঁকি, ছেড়ে দে, ভয় পাচ্ছে। ছাড়, কানবে ছাড়। না থাক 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 থাক। দেখো ফ্যান চলছে বলে জিতু ভয়ে কোথায় চলে গেছে দেখেছো? ভয় পাবে না? দেখো জিতু ফ্যানের হাওয়াকে কোথায় গেছে ভয়ের চোটে। আবার ভয় লাগে, এবার ভয় লাগে। কি চলছে কি চলছে? কি এমনি এমনি করে চলছে? এমনি এমনি করে আয় হাওয়া খাবা, আয় আমার কোলে আয় আয় আমার কোলে আয়। দেখো জিতু যাবে না ফ্যানের হাওয়ার কাছে। না ভালোই জোরে হাওয়া হচ্ছে। ফ্যানে ভোর ডাক উঠে যাচ্ছে, বিশাল হাই স্পিড তো। এ বাবা, এগুলো বলে